তোমাদের কেমন ফিল হচ্ছে? কি বেটা তুমি ইউজ করিও তুমি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 6:20। আমাদের গতকাল রাত্রে আমরা একটা ট্যুর প্ল্যান হয়, দেখতেই পাচ্ছেন ব্যাকপ্যাক করতেছি। সো গাইস সাথে থাকুন, লেটস গো। গাড়ির জন্য ওয়েট করতেছি, এখন দাঁড়ায় আছেন সবাই। এ হচ্ছে আমার ছোট বোন, নতুন ব্লগার। কেমন আছো তুমি? বলো না, তুমি তোমার কিছু বলো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হচ্ছে নিউ ইউটিউব চ্যানেল, ভাইয়া হচ্ছে যে প্রফেশনাল ইউটিউবার। আমি এত প্রফেশনাল না ভাই, আমি মাত্র আবার অফ করছি, এখন আবার শুরু করছি। আপনারা ওনার সবগুলো ভিডিও দেখলে বুঝতে পারবেন হি ইজ সো মাচ প্রফেশনাল ইউটিউবার। ওকে, আমি হচ্ছে নিউ, সো প্লিজ আমার পাশে আমার ছোট বোনকে সবাই সাপোর্ট করুন। সবাই ওয়েট করতেছি গাড়ির জন্য। যে আমাদের সবাই সব মেম্বার এই গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে সবাই গাড়ির জন্য ওয়েট করতেছে, বাট গাড়ি এখনো আসে নাই। তখন আমরা চা খাবো সবাই। এই যে আমাদের গাড়ি মাত্র আসছে, অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের গাড়ি। হে গাইস, আমরা এখন আছি ইকো পার্কের, যেটা হচ্ছে যে বোটানিক্যাল গার্ডেন বলা হয় এখানে, ইকো পার্কে, যেটা সীতাকুণ্ডের মাঝে অবস্থিত। আমরা অলরেডি কিন্তু এন্টার করে ফেলেছি। ওই সাইডটা হচ্ছে যে গেট, ওই সাইডটা হচ্ছে যে গেট, আর টিকিট কাটতে হয়। পার 30 টাকা করে নিচ্ছে পার পার্সন। শুজটা পরে আসছিলাম, সেটা গাড়িতে রেখে এখন আমরা পায়ের মধ্যে হ্যাংলেট পরছি। একটু পরে আমাদের এখানে পানি এবং পাথরের যাত্রা শুরু হয়ে যাবে, যেটা হচ্ছে আমরা ঝর্ণাতে যাচ্ছি। ও হচ্ছে আমার ছোট বোন, আর ও হচ্ছে আমার ছোট ভাই। হাই, আমরা ফ্যামিলি মেম্বার তিনজনই আসছি ট্যুরে। সুপ্তধারা ঝর্ণা দেখতে আসছি। চিল হবে চিল। আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। এই দিক দিয়ে এই পথে হচ্ছে ঝর্ণা, দুইটা ঝর্ণা এই দিকেই আছে। আসলে আমরা ব্লগ করব, তাই ভাবছি যে নিজেরা পায়ে হেঁটে উঠবো। আর এখান দিয়ে সিএনজি আছে, আর যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়ে উঠতে পারবে। সিএনজি নিয়ে সিএনজি ভাড়া করে, নিচে সিএনজি ভাড়া করা যায়, ভাড়া করে এখান থেকে সিএনজির উপরে উঠা যায়। তো আমি ভাবছি যে আমরা নিজেরাই হেঁটে উঠবো। তো আমার কাছে মনে হয় যে সবাই সিএনজি করে উঠলেই বেটার মনে হয়, অনেক ভালো মনে হবে। অনেক চেষ্টা করছি হাঁটে উঠার জন্য, বাট উঠতে পারিনি। আমরা পরে এখান থেকে সিএনজি নিয়েছি, এটা অনেক উঁচু, অনেক উপরে। এখন আমরা পুরোপুরি মূল ঝর্ণা যেটা, ওইটার উপরে চলে আসছি একবারে। এখান থেকেই নিচের দিকে নামতে হবে ঝর্ণা, এদিকে একবার নিচে এসে ঝর্ণা উঠতেছে, কেউ নিচে নামতেছে। তারপর যতই নিচে নামতেছি ততই সুন্দর লাগতেছে, আর যেন প্রকৃতির মধ্যে ঢুকতে। এখনও নিচে নামতেছি, নিচে অনেকগুলো সিঁড়ি বাকি আছে এখনো। আসলে আমি একটা কথা বলতেছি আপনাদেরকে, যখনই ভিডিও করবেন, আপনারা ব্লগ করবেন, সিঁড়ি দিয়ে নামার সময় খুবই কেয়ারফুলি নামবেন। অবশেষে সে জন্যটা দেখা যাচ্ছে, একটুখানি মুখ দেখলাম, এখনো অনেক বাকি আছে। কার কেমন ফিল হচ্ছে? অনেক কষ্ট, অনেক কষ্ট। আর
সিঁড়িগুলো অনেক পিছলা। ইব্রান কি বলো? আমি কি তুমি কিছু, তোমার কি কিছু বলার নাই ইব্রান? তোমার কি কিছু বলার নাই? আমরা তো নাই উঠতে কি হবে ওটা চিন্তা করতেছি। তাই এইগুলো করে রাখুন। কেমন লাগে তোমাদের কাছে, কেমন লাগে? আমাদের প্রথম ঝর্ণা দেখা শেষ, এখন আবার ঘুরতেছি। পরে এখান থেকে আরেকটা ঝর্ণা আছে, তো এখানে দেখতে যাবো। এখানে আসার সময় প্রোডাক্ট নিয়ে আসবেন, আর হচ্ছে গ্লাস নিয়ে আসবেন, আর অবশ্যই পানি আর স্যালাইন নিয়ে আসবেন এখানে আসতে হলে, কারণ হচ্ছে টায়ার্ড হয়ে যাবেন, সিঁড়ি দিয়ে উঠতে নামতে টায়ার্ড হয়ে যাবেন। আর অবশ্যই সেফটি দরকার আছে। আমাদের যে প্রথম ঝর্ণাটা, এটা আমরা পার হয়ে আসছি। এখন আমরা সেকেন্ড ঝর্ণাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তোমার কাছে প্রথম ঝর্ণাটা কেমন লাগছে? তুমি কি চিন্তিত? লাইফে অনেক কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়। হ্যাঁ, এখন আমার এক্সপিরিয়েন্স হচ্ছে যে কি পানির স্রোত অনেক জোরে, যেটা আমার খুব ব্যথা পেয়েছি এখানে। দ্বিতীয় কথা তাই নাকি? হচ্ছে কি আপনি একটু কথা বেশি বলেন। তা তো অবশ্যই। এখানে বিনোদন হচ্ছে যে সর্বশেষ কথা হচ্ছে যে কি এখন ভিউটা ভালো লাগছে, আপনি হুদায় কেন প্যারা দিতেছেন? আমি প্যারা দিচ্ছি না, আমি প্যারা এটা নিচ্ছি। এটা এটা আমি প্যারা নিচ্ছি, আমি দিচ্ছি না। এখন আমরা সেকেন্ড ঝর্ণাতে যাব। এখন তোমার কাছে কেমন লাগছে? সেকেন্ড ঝর্ণা কেমন হবে? ওখানে নাকি জোক আছে শুনতেছি। হ্যাঁ, আমিও শুনছি। আচ্ছা, ওটা নিয়ে একটু টেনশন আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন বোধ হচ্ছে সবার? কেমন লাগতেছে? খুবই টায়ার্ড হয়ে গেছি। এখন তো ধারা থেকে এখনো তো আরেকটা জন্য বাকি আছে। কেমনে টায়ার্ড হইলা? সব মিলে লস প্রজেক্ট। ইচ্ছা করে আমার আজকে যে আমি এমনি 2 বার পেরে গেছে। প্রথম ঝর্ণাটার সিঁড়িগুলো ভালো ছিল, কিন্তু সেকেন্ড ঝর্ণাটার সিঁড়িগুলো অনেক খারাপ। তো এটা অনেক সেফটি করে নামবেন। এটা তুমি ইউজ করিও, এটা কিন্তু ইউজফুল জুতা। রাকিব, এটা তুমি ইউজ করিও। তুমি
আসলে অনেক কষ্ট। হ্যাঁ, মোটামুটি ঝর্ণার কাছে চলে আসছি, এখন ঝর্ণা দেখা যাচ্ছে। আসলে অনেক কষ্টের পর ঝর্ণার কাছে আসছি, যেটা মানে আসলে বলে বোঝানো যাবে না, এত কষ্ট হচ্ছে বলার বাইরে। অন্যরকম ছিল, পুরো অন্যরকম অনুভূতি, সেই অনুভূতি ছিল। কেমন ফিল, কেমন হচ্ছে তোমাদের? কেমন ফিল হচ্ছে তোমাদের? তোমাদের কেমন ফিল হচ্ছে? কষ্টকর, বাচ্চাদের নিয়ে কখনোই আসবেন না। মানে জার্নিটা আসলে মানে খুব রেয়ার, আর মুরব্বীদেরকে তো একদমই না। আর রাকি, তুমি কি ক্লান্ত হয়ে গেছো? অনেক না ভাই, কিন্তু আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। না ভাই, এই যে আমাদের পাশে আমার একটা আঙ্কেল গেছে, পিচ্চি আঙ্কেল। আঙ্কেল, কোথায় নামছো? হ্যাঁ রাকিব ভাই, ভাই এখানে আসতে হলে কি কি সেফটি লাগবে ভাই? অবশ্যই মাস্ট বি আপনার সাথে স্যালাইন, পানির বোতল অবশ্যই মাস্ট আনবেন। আর সাথে যদি একটা বাঁশ পান বা লাঠি জাতীয় কিছু পান, ওটা আরো বেশি ভালো হয়। আর মনে করেন ফ্যামিলি নিয়ে অবশ্যই আসবেন না, সিঙ্গেল আসাই মনে বেটার মনে হয় না ভাই? আসলে যদি আসেন বন্ধু বান্ধব নিয়ে আসবেন, ফ্রেন্ডস নিয়ে আসলে এনজয় করতে ভালো লাগবে। আচ্ছা, আমরা এখন এটা শেষ করার পরে কোথায় যাব বলো? আমরা বাঁশবাড়িয়া যাবো। আমরা এখন এটা শেষ করার পর বাঁশবাড়িয়া যাবো না? হ্যাঁ, ওখান থেকে একটু ঘুরে টুরে রিল্যাক্স হয়ে এগুলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা এখন দুইটা ঝর্ণায় শেষ করছি। এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, ওখানে ফ্রেশ হয়ে বাঁশবাড়িয়ার দিকে যাবো। রাকিব, আমরা এখন কোথায় আসছি? বর্তমানে আমরা বাঁশবাড়ি আছি। হ্যাঁ, আমরা এখন ইকো পার্ক শেষ করে এখন বাঁশবাড়িয়া আছি। আমরা এখন বাঁশবাড়ি ঘুরতে আসছি। একটু অনেক সময় দূর গেলাম, একটু জার্নি করলাম, এখন একটু রিল্যাক্স। অনেক রোদ, দেখা যাচ্ছে না ক্যামেরার দিকে। হ্যাঁ, সমুদ্রের পানিগুলো দিয়ে একটু চোখটারে, নিজের চোখটা একটু ধুইতে হবে। আগে আগে পাওয়া ভালো, এখন চশমা লাগিয়ে রাখছি, চোখটা একটু সমস্যা, চোখে কম দেখতেছি আপনার। হ্যাঁ, আমরা এখন আসলে ঘুরে দেখবো বাঁশবাড়িয়াটা। আমি আরো একবার বাঁশবাড়িয়া আসছি, বাট আরো অনেক আগে। এখন আবার আমি নিউ আসছি। কিন্তু ও নতুন আসছে। সারাদিন ট্যুর করার পর এখন আর একদমই এনার্জি নাই,
বাঁশবাড়িয়া বিচে, তাও আসছি ঘুরে দেখার জন্য, আপনাদেরকেও ট্রাই করছি দেখানোর জন্য। বিচটা মানে সমুদ্রটা পর্যন্ত আমরা যেতে পারি নাই, কারণ অনেক দূর বের হয়ে যেতে হয় সমুদ্রটা। এমনিতেই এনার্জি নেই, সারাদিন যেহেতু ইকো পার্কে ছিলাম, 2টা ঝর্ণা দেখা হয়েছে। যতটুকুই পারছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। আবার কোথাও দেখা হবে। আর শেষে একটাই কথা ভাই, দেখা হবে। সাবস্ক্রাইব বাটনের লালটা ভাঙ্গা ফেলবেন, একবারে কোপায় ভাঙ্গা ফেলবেন, এত কিছু বুঝি না। সাবস্ক্রাইব যে 1 মিলিয়ন আমাদের ফ্যামিলি কমপ্লিট চাই, এটা ভাই বলা লাগে আপনাদের। 1 মিলিয়ন কমপ্লিট চাই, এত কিছু বুঝি না। বড় ভাই এত কষ্ট করতেছে আপনাদের জন্য, 1 মিলিয়ন চাই আমরা। 1 মিলিয়ন হবে 100%, আমরা 1 মিলিয়ন করতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, টাটা।